হ্যালো অ্যান্ড ওয়েলকাম গাইস, তোমরা আজকে DipStudy ইউটিউব চ্যানেল। আর আজকে আমরা গণিতের যে অধ্যায়টা করব, যেটা কিনা কেপি কনস্টেবলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন চলছে, তার কিন্তু পার্ট 2। আর পার্ট 2তে কিন্তু আজকের হবে কি, নৌকা ও স্রোতের যে পার্ট 2টা হচ্ছে সেটা কিন্তু চলছে, ঠিক আছে? তো তার জন্য DipStudy চ্যানেলটা দেখতে থাকো। চলো শুরু করি। ঠিক আছে, প্রথম কোশ্চেনটা একদম যেটা চলে আসছে, আগে আমরা 5 পর্যন্ত করেছিলাম, আজকে 6 নম্বর থেকে শুরু হবে। তো 6 নম্বর কোশ্চেনে কি বলছে না, একটি নৌকা স্রোতের অনুকূলে, অনুকূল মানে স্রোত যেদিকে যাচ্ছে সেই দিকেই নৌকাটা যাচ্ছে, আবার স্রোতের অনুকূলে 36 কিলোমিটার পথ যেতে তার সময় লাগে কত, 3 ঘন্টা। এবং স্রোতের প্রতিকূলে 24 কিলোমিটার পথ যেতে সময় লাগে 3 ঘন্টা। এবার বলছে স্থির জলে নৌকাটির গতিবেগ কত। ঠিক আছে, তো চলো এর ফর্মুলাটা কিন্তু আগে জেনে নিতে হবে। ফর্মুলা কি হবে না, স্থির জলে নৌকার গতিবেগ। ঠিক আছে, স্থির জলে নৌকার গতিবেগ সমান সমান কি হবে না, স্থির জলে যদি নৌকার গতিবেগ ঠিক করতে হয় তাহলে সবার প্রথম করতে হবে কি না, অনুকূলের প্রতিকূলের, প্রথমে হচ্ছে অনুকূলের গতি। ঠিক আছে, অনুকূলের গতি যোগ প্রতিকূলের গতি দুটো যোগ করে কত দিয়ে ভাগ করতে হবে না, ভাগ 2, দুটো হাফ করে দিতে হবে। একদম এটা ফর্মুলা, যারা কিন্তু নোট পেন নিয়ে বসেছো অবশ্যই এটাকে নোট করে রাখো, এটা একদম মানে ওর থাম ফর্মুলা, একদম এটা ক্লিয়ার ফর্মুলা। ঠিক আছে, চলো তাহলে বলছে সেইটা যদি হয় তাহলে এবার কি হবে, তাহলে এর তো কত কিলোমিটার প্রতি ঘন্টা পাচ্ছি না, কেন না, দেখো 3 ঘন্টায় কত যায় বলেছে, তাহলে এগুলো 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত, 36/3 সমান সমান কত, 12। এটা কত প্রতিকূলের, আর এটা বলছে 24/3 মানে কত, 8। তাহলে এই দুটো হচ্ছে গতিবেগ। এই দুটোকে তাহলে এবার যোগ করি, কত, 12 যোগ 8, আর ভাগ করে দাও 2 দিয়ে, তাহলে কত, 12 যোগ 8 হলে 20, আর 2 দিয়ে ভাগ মানে কত, 10 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, 10 কিলোমিটার প্রতি ঘন্টা, অপশান এ হয়ে যাচ্ছে কারেক্ট আনসারে। ঠিক আছে, চলো নেক্সট। নেক্সট কি বলছে, যে কোনো নৌকার গতিবেগ স্রোতের প্রতিকূলে, একদম মানে এদিকে স্রোত গেলে তার উল্টো দিকে একদম যাচ্ছে, স্রোত যাচ্ছে এদিকে আর নৌকা যাচ্ছে কোন দিকে, তার উল্টো দিকে মানে এদিকে। তাহলে স্রোতের প্রতিকূলে মানে একটু গতি কমে যাবে, 6 কিলোমিটার প্রতি ঘন্টাতে যায়। ওকে, আর স্রোতের গতিবেগ যদি হয় 2 কিলোমিটার, তাহলে স্রোতের অনুকূলে তার গতিবেগ কত হবে। এটা কিন্তু মানে একটা ভয়ঙ্কর ব্যাপার, স্রোতের গতিবেগ কিভাবে বের করব। ঠিক আছে, এর একটা ফর্মুলা জেনে রাখো, যেটা কিনা যদি বলি স্রোতের গতিবেগ কত, স্রোতের গতিবেগ এইটা যদি বের করতে বলে, সমান সমান দেখো অনুকূলের, আগে যেটা বলছিলাম যে অনুকূলের গতিবেগ, অনুকূলের গতি, এবারে আগে যেটা যোগ করছিলাম নৌকার গতিবেগ স্থির জলে, সেইটা করব না, সেটা বিয়োগ করব, বিয়োগ প্রতিকূলের গতি, আর সেম জিনিসটা করব, কি করব না, 2 দিয়ে ভাগ করব। বোঝা গেছে? এটাও তোমরা কিন্তু নোট করে নিতে পারো, এটা কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ফর্মুলা। তো চলো নেক্সট কি বলছি, তাহলে একদম সেম ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। কি করব দেখো, যদি বলি প্রতিকূলের গতি কত, আচ্ছা স্রোতের গতি দিয়ে দিয়েছে, মানে ফর্মুলাতে স্রোতের গতিবেগ মানে 2টা দিয়ে দিয়েছে, 2 সমান সমান কি না, সরি 2 সমান সমান না করে আমরা এটা করতে পারি যে যেহেতু 6 কিলোমিটার, তাহলে এটা 2 কিলোমিটার দিয়েছে, আর স্রোতের অনুকূলের গতিটা, তাহলে অনুকূলের গতি আমরা x ধরে নিতে পারি, তাহলে অনুকূলে কত, x কিমি পার আওয়ার, এইটা ধরলাম। ধরলে তাহলে এবার ফর্মুলা কি হলো, অনুকূলের গতি মানে x মাইনাস প্রতিকূলে কত, 6/2 ইকুয়ালস টু 2, কিন্তু মানে 2, এটা আনসার। তাহলে 2 2 করলে কত হবে, x মাইনাস 6 ইকুয়ালস টু 4, তাহলে x ইকুয়ালস টু 4 প্লাস 6 সমান সমান কত, 10 কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক আছে, তাহলে উত্তর কোনটা, অপশান বি। দেখো 10 কিলোমিটার প্রতি ঘন্টা স্রোতের অনুকূলে কিন্তু এই গতিবেগটা হবে। ওকে, চলো নেক্সট কি বলছি না, একটি নদীতে স্রোতের গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা, একদম স্রোতের গতিবেগটা
কিন্তু এখানে শুরুতেই পুরো দিয়ে দিয়েছে যে স্রোতের গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা। একটি নৌকা স্রোতের অনুকূলে 15 কিলোমিটার ঘন্টা বেগে যায়, মানে স্রোতের অনুকূলে যায় ওটা, ঠিক আছে। আর নৌকাটি স্রোতের প্রতিকূলে কত গতিবেগে যাবে। এবার যদি প্রতিকূলেটা আগেটা যেমন ধরেছিলাম না অনুকূলে, তাহলে এবার ধরবো প্রতিকূলে কত যায়, এক্স যায়। ওকে, ভালো। তাহলে প্রতিকূলে যদি এক্স যায় তাহলে অনুকূলে কত না, অনুকূলে হচ্ছে কত যায় বলছে 15 মাইনাস এক্স বাই 2 ইকুয়ালস টু স্রোতের গতিবেগ 3 বলেছে, তাহলে 3 কিলোমিটার। তাহলে 15 মাইনাস এক্স সমান সমান কত 6। ওকে, তাহলে মাইনাস এক্স ইকুয়ালস টু 6 মাইনাস 15, তাহলে মাইনাস এক্স ইকুয়ালস টু মাইনাস 7, মাইনাসে মাইনাসে কেটে যাবে, তাহলে কি হবে না এক্স ইকুয়ালস টু 7 কিলোমিটার পার আওয়ার, 7 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। সরি 7 নয় 9, এটা 9 হবে, 9 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে অপশান ডি হয়ে যাবে কারেক্ট আনসার, অপশান ডি হবে এখানে কারেক্ট আনসার। কত হবে, অপশান ডি, 9 কিলোমিটার প্রতি ঘন্টাতে, যেহেতু প্রতিকূলটা আমরা ওখানে এক্স ধরেছিলাম। চলো নেক্সট একদম চলে যাচ্ছি। কি বলছে না নদীতে স্রোতের গতিবেগ, স্রোতের বেগ যেটা সেটা কত 7 কিলোমিটার প্রতি ঘন্টা, খুব জোরে যাচ্ছে স্রোতটা। এবার বলছে নৌকার গতিবেগ স্রোতের অনুকূলে 35 কিমি হলে স্রোতের প্রতিকূলে কত। একদম সেম ফর্মুলা করব, প্রতিকূলে প্রতিকূলে সমান সমান কত না এক্স কিলোমিটার পার আওয়ার, এই গতিবেগে ধরে নিয়ে যাচ্ছে। তাহলে কি হবে, তাহলে হবে যেটা সেটা হচ্ছে অনুকূলে 35, তাহলে 35 বিয়োগ এক্স বাই 2 ইকুয়ালস টু 7 একদম। তাহলে কত হবে 35 মাইনাস এক্স ইকুয়ালস টু 7 আর এই 2 গুণ করব কত হবে না 14। ওকে, তাহলে মাইনাস এক্স ইকুয়ালস টু 14 মাইনাস 35 মানে কত মাইনাস এক্স ইকুয়ালস টু মাইনাস 21, 14 আর 35 যেহেতু বিয়োগ করব, ঠিক আছে। তাহলে কি হবে না মাইনাসে মাইনাসে কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে এক্স এর মান কত হয়ে যাচ্ছে, এক্স এর মান হয়ে যাচ্ছে 21 বা 21। এক্স এর মান কত এখানে, এক্স এর মান হচ্ছে 21, তাহলে এক্স হচ্ছে 21 কিলোমিটার প্রতি ঘন্টা। কখন না যখন স্রোতের উল্টো দিকে যাচ্ছে, ঠিক আছে। আর স্রোতের দিকে গেলে বলে দিয়েছে 35 কিলোমিটার, তাহলে 21 কিলোমিটার প্রতি ঘন্টা যখন স্রোতের প্রতিকূলে যাবে, ঠিক আছে। অপশান বি হয়ে যাবে তাই কারেক্ট আনসার এখানে। চলো নেক্সট কি বলছে, নম্বর 10, একটি নৌকা স্রোতের অনুকূলে যায় কত না 20 কিলোমিটার প্রতি ঘন্টাতে। একটা নৌকা স্রোতের এবারে অনুকূলটা বলে দিয়েছে কত 20 কিলোমিটার ঘন্টা বেগে যায়, প্রতিকূলে কত যায় 10 কিলোমিটার ঘন্টা বেগে, মানে সবই বলে দিচ্ছে। যদি স্থির জলে ওই নৌকার গতিবেগ হয় 15 কিলোমিটার ঘন্টা, তাহলে স্রোতের গতিবেগ কত। দেখো এখানে এমন দিয়েছে না, কি চেয়েছে স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগের ফর্মুলাটা একবার জেনে নিই। স্রোতের এখানেই জেনে নিই, দেখো স্রোতের গতি, স্রোতের গতি সমান সমান কি অনুকূলে, অনুকূলের গতি মানে অনুকূলে বিয়োগ প্রতিকূলে বাই 2, তাহলে এইটা হচ্ছে ফর্মুলা। ওকে, তাহলে এখানে আমার কি কি লাগবে, একটা হচ্ছে অনুকূলের গতিবেগ লাগবে, প্রতিকূলের গতিবেগ লাগবে। অনুকূলে কত 20 কিলোমিটার, প্রতিকূলে কত 10 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবারে তাহলে কি দিয়েছে, তারপর দিয়েছে নৌকার গতিবেগ কত সেটাও দিয়ে দিয়েছে। আর নৌকার গতিবেগ তো আমাদের এখানে ম্যাথটা করতে গেলে কি হয়েছে না নৌকার গতিবেগ একদমই লাগবে না, তাহলে বেকার এটা নৌকার গতিবেগটা টোটালি কিন্তু এটা আমাদের কনফিউশনের জন্য দেওয়া, ঠিক আছে, এটা কোনো প্রয়োজন নেই। তাহলে কি করে নেব, সো অনুকূলের গতিবেগ কত 20 আর প্রতিকূলের গতিবেগ বিয়োগ 10 বাই 2, তাহলে 10 থেকে 20 বিয়োগ করলে হবে কত 10 বাই 2 সমান সমান 5 কিমি প্রতি ঘন্টা, ঠিক আছে, প্রতি ঘন্টা, এক সেকেন্ড, 5 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হয়ে যাবে কারেক্ট আনসার। 5 কিলোমিটার উত্তর কোনটা, অপশান এতে রয়েছে, দেখো একদম শুরুতে অপশান এ হয়ে যাবে, তাই এখানে কারেক্ট আনসার। তো চলো আজকের এই পর্যন্ত। এখানে সাবস্ক্রিপশন বাটন আর এখানে ম্যাথের ফুল লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্লেলিস্ট, পাশে জিকেটটাও দিয়ে দিলাম। যারা কিন্তু এখানে প্লেলিস্টে ঢুকে আগের সিরিজগুলো দেখোনি সেগুলো অবশ্যই দেখে নাও, আর পারলে টেলিগ্রামে কিন্তু একবার জয়েন হতে পারো, সেখানে পিডিএফটা কিন্তু দেয়া সম্ভব তাহলে, ঠিক আছে। চলো।